হ্যালো বন্ধুরা, তথ্য সন্ধানের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, মহাকাশ থেকে আসা হার্মিং শব্দকে তুলে ধরল নাসার ভয়েজার 1। এই ভয়েজার 1 কিন্তু 44 বছর আগেই কিন্তু পৃথিবী থেকে নিক্ষেপ করা হয়েছে, আর এখন ভয়েজার 1 কিন্তু অনেক দূরে চলে গেছে। মহাকাশের অজানা তথ্যকে জানার জন্যই কিন্তু এই ভয়েজার 1কে পাঠানো হয়েছিল মহাকাশে 44 বছর আগে থেকে, এবং 9 বছর আগে থেকে কিন্তু আমাদের সৌরজগৎকে পার করে এখন কিন্তু ভয়েজার 1 অনেক দূরে চলে গেছে। এই মানব নির্মিত স্পেসক্রাফটটি কিন্তু বর্তমানে ইন্টারস্টেলার স্পেসে পৌঁছে গেছে, এবং ইতিমধ্যেই কিন্তু এই স্পেসক্রাফটটি ইন্টারস্টেলার পরিশূন্য স্থানে কিন্তু অজানা তথ্য জানতে চলেছে, এবং আমাদের সৌরজগতের বাইরের জগৎকে বুঝতে কিন্তু অনবরত জটিল ইনফরমেশন আমাদের পৃথিবীতে পাঠিয়ে চলেছে। ইন্টারস্টেলার স্পেসে গ্যাসের ধ্রুবক কণা দ্বারা কম্পন, যাকে হাম শব্দ বলা হয়, সেটাকে কিন্তু ইতিমধ্যেই শনাক্ত করে নিয়েছে, এবং এই হাম শব্দটি কিন্তু ভয়েজার 1-এর প্লাজমা ওয়েভ যন্ত্রটির সাহায্যে আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, এবং এই শব্দটি কিসের সেটি এখনো পর্যন্ত বুঝতে পারেনি, কিন্তু অবশ্যই বুঝে যাবে আমাদের বিজ্ঞানীরা। সত্যি এটি একটি দুর্লভ একটি ঘটনা। কর্নেল বিশ্ববিদ্যালয়ের একটি দল কিন্তু এই ডেটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করছে, এবং আমি বলে রাখি এই হাম শব্দটি কিন্তু পৃথিবী থেকে 14 বিলিয়ন মাইল দূরে রয়েছে, এবং আমি বলে রাখি এই হাম শব্দটি এসছে আমাদের পৃথিবী থেকে 14 বিলিয়ন মাইল দূর থেকে। এই ভয়েজার 1 কিন্তু 1979-তে আমাদের বৃহস্পতি এবং শনির ওপর দিয়ে চলে যায়, এবং এটি আগস্ট 2012-তে কিন্তু সরাসরি ইন্টারস্টেলার স্পেসে পৌঁছে যায়। এর আগেও কিন্তু ভয়েজার 1 অনেক হার্মিং শব্দকে পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু সেগুলি ছিল সূর্যের কারণে তৈরি। কিন্তু এবার কিন্তু পৃথিবী থেকে 14 বিলিয়ন মাইল দূরে ইন্টারস্টেলার স্পেসের এই কম্পন। তাহলে কি হতে পারে? তাহলে কি আরও একটি নক্ষত্র, নাকি আরও অন্য কিছু? বিজ্ঞানীরা মনে করেন এই ইন্টারস্টেলার স্পেস কিন্তু তাদের ভাবনা থেকেও বেশি অ্যাক্টিভ। ভয়েজার 1-এর পাঠানো এই ডেটাগুলি কিন্তু ইন্টারস্টেলার স্পেসকে ভালোভাবে জানতে কিন্তু সাহায্য করবে। ভয়েজার 1 কিন্তু একটি 722 কিলোগ্রামের একটি স্পেসক্রাফট, যেটি কিন্তু নাসা 1977 সালে 5ই সেপ্টেম্বর পৃথিবী থেকে নিক্ষেপ করেছিল। এটিকে মহাকাশে নিক্ষেপ করার মেন উদ্দেশ্য ছিল এই যে মহাকাশের বাইরের জগৎকে ভালোভাবে বুঝতে এটি সাহায্য করবে। এই স্পেসক্রাফটটি বর্তমানে আমাদের থেকে 100 পাম অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে আছে, যেখানে আমাদের সূর্যের আলোকে পৌঁছাতেও 21 ঘন্টা 4 মিনিট 47 সেকেন্ডের সময় লাগে। তাহলে বুঝতেই পাচ্ছেন এটি আমাদের থেকে কতটা দূরে আছে। এই স্পেসক্রাফটটির মধ্যে কিন্তু একটি গোল্ডেন ট্রিপড লাগানো আছে। এই গোল্ডেন ট্রিপডটি কিন্তু এলিয়েনদের জন্য মেসেজ রাখা রয়েছে। এই ট্রিপডে কিন্তু কতগুলি সংকেত দেওয়া হয়েছে, যেটি এলিয়েনদের জন্য শুধুমাত্র প্রদান করা হয়েছে। এই সাংকেতিক চিহ্নের মাধ্যমে আমাদের বিজ্ঞানীরা এলিয়েনদের কি বোঝাতে চেয়েছেন আমি অবশ্যই পরের ভিডিওতে আনব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।